এক দেশে এক ছোট্ট মেয়ে ছিল। নাম তার রূপকথা। নামের মতোই সে ছিল রূপকথার ভেতর জন্মানো একখানা স্বপ্ন। কথা কম বলতো, কিন্তু চোখে ছিল হাজার গল্প। আর তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল পিয়ানো। সাদা কালো চাবিগুলোতে আঙুল রাখলেই তার মনে হতো সে যেন শব্দ দিয়ে আকাশ আঁকছে। রূপকথার মাও পিয়ানো বাজাতো। তার বাজনায় ছিল মায়ের মতো মায়া। সন্ধে নামলেই ছোট্ট ঘরটার জানলা খুলে দিতেন তিনি। বাইরের ঝিঝি ডাকত, ভেতরে পিয়ানো কথা বলতো। সেই সুরেই রূপকথা শিখেছিল ভালোবাসা কখনো জোরে না, ধীরে আসে। রূপকথা যখন ঘুমাতে চাইতো না, মা পিয়ানো বাজাতেন। যখন রূপকথা কাঁদত, মা পিয়ানো বাজাতেন। আর যখন পৃথিবীটা রূপকথার কাছে একটু বেশি বড় আর ভয়ের মনে হতো, মা তখনও পিয়ানো বাজিয়ে বলতেন, শোনো মা, ভয়গুলো এক একটা ভুল সুর, ঠিক আঙুলে ছুলেই ঠিক হয়ে যায়। একদিন রূপকথা মাকে বলল, আমি যদি ভুল বাজাই? মা হাসলেন, বললেন, তাহলে আমিও তোর পাশে ভুল বাজাবো। দুজনের ভুল মিললেই তো নতুন সুর হয়। সময় গেল, রূপকথার আঙুল বড় হলো, সুরগুলো আরও গভীর হলো। কিন্তু আজও যখন সে একা হয়ে পড়ে, পিয়ানোর সামনে বসে চোখ বন্ধ করে, তার মনে হয় মা ঠিক পাশেই দাঁড়িয়ে আছেন। সাদা কালো চাবিগুলোর ফাঁকে ফাঁকে সে এখনও খুঁজে পায় সেই সন্ধেগুলো, চিজি পোকার ডাক, খোলা জানালা আর মায়ের কণ্ঠ। ভয় পেও না, সুর কখনো একা থাকে না। রূপকথা বুঝে গেছে, পিয়ানো শুধু গান নয়, এটা তার শৈশব, তার আশ্রয়, আর মায়ের ভালোবাসা রেখে যাওয়া এক নীরব হাতছানি। কিছু সুর থাকে যেগুলো বাজানো শেষ হয় না, শুধু প্রজন্ম বদলায়।